वेलकम बैक टू माय यूट्यूब चैनल रनी एवियारी। तो आज के चले एসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে শুধু কনুরের ওপর ভিডিও হবে আর কিছু জাভা রয়েছে, লাভবার্ড রয়েছে। তো চলুন কি কি কালেকশন আছে, প্রোগ্রেসও হয়েছে, কিছু পাখি সেলও আছে। তো চলুন ভিডিও শুরু করি। আমার নাম রাম নস্কর, আমার বাড়ি নলপুর রঘুদেববাটি। নলপুর নাম্বার হচ্ছে 9804805118। আমার কাছে এখন আছে পাইনাপেল, ইয়েলোসাইড, সান, জাভা আর কিছু লাভবার্ড। হ্যাঁ, সবই হোয়াইট জাভার বাচ্চা এগুলো। হ্যাঁ, এগুলো আলাদা করা আছে। এগুলো কি দাদা সেল করবে? হ্যাঁ, এই বাচ্চাগুলো সেল আছে। হ্যাঁ, এর বক্সে বাচ্চা আছে একটা। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই ভালো, বক্সে বাচ্চা আছে দাদা যেমনটা বলছে, জানেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাদা বাচ্চা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুব ভালো রয়েছে। ঠিক আছে দাদা, রেখে দিন, ভালো ফিট করিয়েছে। আচ্ছা, এদিকেও যাওয়া রয়েছে। এই বাচ্চাগুলো, এগুলো সব বাচ্চা আছে? বাচ্চা বলতে 6-7 মাস বয়সে, গরমের বাচ্চা এগুলো। আচ্ছা, সেমিয়াডাল মতো হয়ে গেছে। হ্যাঁ, কিছু সেল হয়ে গেছে আর কিছু আছে। এখানে কিছু আছে? হ্যাঁ, এখানে ডিম আছে। কি সেট রয়েছে? এগুলো লাভবার্ডের। আচ্ছা দাদা, একটু দেখাও দেখি কি আছে, কি লাভবার্ড আছে? এটা ইয়েলো ফিশার আছে আর তোমার মনে হচ্ছে দুটোই ইয়েলো ফিশার আছে। একটু বার করুন ডিমটা যদি দেখাতে পারি। ও হ্যাঁ, বক্সে বেরোলে মনে হচ্ছে ফিমেল আর স্টিক মাখ হতে পারে। দেখতে পাচ্ছেন 3টে ডিম রয়েছে। 4টে আছে। 4টে ডিম রয়েছে। হ্যাঁ, 4টে ডিম রয়েছে দেখতে পাচ্ছেন আশা করি। আর এই দেখুন এখান দিয়ে পেয়ারটা দেখা যাচ্ছে। ফিশার রয়েছে, চিকমাক্সের এসব ইয়েলো ফিশারই বাচ্চা করে। এটাই দেখালাম। নিচে দাদা ব্লু মার্কসের সঙ্গে ইয়েলো ফিশার। ব্লু মার্কসের সঙ্গে ইয়েলো ফিশার। ডিম আছে না বাচ্চা আছে দাদা? 3টে বাচ্চা। 3টে বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বাইরে যদি বার করা যাবে, একটু হাতটা বাইরে বার করে দাও না। দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই ভালো। ব্লু মাছ রয়েছে তাই তো? ব্লু হবে না কোবাল্ট হবে? কোবাল্ট মাছ হতে পারে এটা, কারণ সাইডে কালারটা আলাদা রয়েছে। এগুলো এজ কিরকম রয়েছে? 1 মাস? একদম আছে। একটা আছে। আচ্ছা, ওটাও কি বেরিয়েছে? সাদা। আচ্ছা, ঠিক আছে। আর একটা আছে, এটা ব্লু মার্কসও নয়, কি হয় চিক মার্কস হবে এটা ফিশারের ওপর দিয়ে। ঠিক আছে দাদা, রেখে দিন। আর এই দেখুন মানে মাদার পেয়ারটা দেখতে পাচ্ছেন, মম মার্কসের সঙ্গে ফিশারের পেয়ার রয়েছে। এখানে বাচ্চা রয়েছে। কিসের বাচ্চা আছে বলুন? ব্লু মার্ক, নুটিনের একটা বাচ্চা আছে আর চিক মার্ক আছে। বাচ্চা কি সেল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কোথায় দাদা? এটা তো দেখলাম। এটা কি আছে দাদা? এটা একটা ব্লু মার্কস আছে আর একটা ইয়েলো ফিশার আছে। এও ডিম আছে। এর ডিম আছে তাই তো?
দেখানোর চেষ্টা করছে। গ্লাসটা জানি তা দিচ্ছেন এইদিকে ডিম আছে, আশা করি বুঝতে পারছেন আপনারা। দেখুন ডিম দেখতে পাচ্ছেন। ঠিক আছে দাদা, ডিস্টার্ব করবেন না। বুঝতে পারছেন গ্রিন ফিশারের পেয়ার রয়েছে, ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার রয়েছে। এখানে কিছু বাচ্চা আছে, এখানে জাভা রয়েছে, এখানে এক পেয়ার রেডি রুটিনও আছে। রেডি রুটিনও রয়েছে সেলের জন্য। এটা হ্যাঁ, এটা সেল করে দেবো, আচ্ছা। কারণ বক্স আর নেই আমাদের। আচ্ছা, আর এখানে সব জাভা রয়েছে আলাদা আলাদা। এগুলো রেডি পেয়ার, আমার ঘরের পেয়ার। আচ্ছা, এগুলো ঘরের জন্য রয়েছে তাই? তো কত পেয়ার মতো হোয়াইট জাভা রয়েছে দাদা? 5 পেয়ার তো আছে আপাতত। 5 পেয়ার রয়েছে তাই তো? আর এক পেয়ার তোমার দাদার এখানে আছে। ও, এতেই এক পেয়ার সরিয়ে রেখেছি না, আচ্ছা। বসানো বলে এখানে সরিয়ে দিয়েছি। এবার তাহলে একটু বড় পাখির দিকে যাওয়া যাক, কুনুরের দিকে। হ্যাঁ, এখানে কুনুর আছে। আচ্ছা, এগুলো সব বাচ্চা আছে দাদা? এগুলো 6-7 মাস বয়স আছে। আচ্ছা, এগুলো সব ছেলের জন্য তো? হ্যাঁ, সেল। দেখতে পাচ্ছি ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া? ডিএনএ করা নেই, কিন্তু ডিএনএ বললে করে দেবো। আচ্ছা, ডিএনএ করে আপনি ছেড়ে দেবেন তাই তো? দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি রয়েছে। একটা ইয়েলো সাইড রয়েছে আর 3টে পাইনাপেলের রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টরি বাচ্চা সেরকমভাবে এখনো কালার আসেনি, হয়তো আসবে। বাপ মা সব রেড ফ্যাক্টরি। আচ্ছা, এদিকে চলে আসছি। এখানে ইয়েলো সাইড এর রয়েছে একটা, এটা সেকেন্ডাল না অ্যাডাল্ট পেয়ার রয়েছে? অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার রয়েছে পুরো একদম কনফার্ম। আর পাইনাপেল রয়েছে তাই তো? এগুলো সব ঘরের জন্য বসাবে তাই তো? কিছু ঘরে বসাবো। আর ইয়েলো সাইডটা যদি সেরকম ভালো খদ্দের পাই ছেড়ে দিতে পারি। আচ্ছা, ইয়েলো সাইডটা সেল করতে পারো তাই তো? এটা কি আছে? এখানে একটা আমার রেডি পেয়ার আছে, পাইনাপেল। হ্যাঁ, এই বাচ্চা তুলেছি। আচ্ছা, তাহলে বাচ্চাটা একটু দেখাও। আলো জ্বালো না, আমার ফোনে আলো জ্বালো না। আলো জ্বালছে, ফ্ল্যাশ লাইট জ্বালছে। হ্যাঁ, 5 পিস বাচ্চা আছে। তো দেখতে পাচ্ছেন 5 পিস বাচ্চা রয়েছে তাই তো দাদা? 5টা বাচ্চা আছে। ইয়েলো সাইডের সঙ্গে পাইনাপেলের? এসব ইয়েলো বেশি পাইনাপেল কাটবে। একটা হয়তো ইয়েলো সাইড কাটতে। এগুলো কিরম কি বয়স আছে? 10 দিন মতো বাচ্চাগুলো? হ্যাঁ, না, আরো 15 দিন। 15 দিন? কোনটা 15 দিন আছে। এবারে বাচ্চা তো 3-4 দিন পরে ফোটে, 2 দিন 1 দিন ছাড়া বেরোচ্ছে। কোনোটা 1 সপ্তাহ আছে, লাস্টেরটা 1 সপ্তাহ হবে। নিচে কি আছে দাদা? এটা আমার এক পেয়ার রেডি খান আছে। সামনে কালারটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো কালার রয়েছে। এটা কালার পেয়ার তো দাদা? হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার। এটা সেলের জন্য নয়, এটা আমার ঘরের পাখি। ঘরের জন্য। বক্স কবে কি দেবে দাদা? এটা কোনো এ আছে? গরমে বক্স, গরমে দেবে তাই তো? দেখতে পাচ্ছেন খানটা খুব ভালো কোয়ালিটির রয়েছে। আর দাদা ওদিকে চলো, এখানে একটা রেড ফ্যাক্টর পাইনাপেল করি তাই তো? এর বাচ্চা বেরিয়েছে 4 পিস। বক্সে আছে? বক্সই আছে। চলো তাহলে একটু দেখিয়ে দাও। এই একই দিনে ফুটেছে সব বাচ্চা। আচ্ছা, দাঁড়ান চল ভাই। এখানে কটা রয়েছে? 4টে? 4টে বাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন 4টে বাচ্চা রয়েছে। ভালো ফিট করে, ভালো পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, খুব ভালো। ঠিক আছে দাদা, দেখে দাও, বিশ্বাস করছি। আর এই নিচে দাদা কি আছে? ও আমার রেডি পেয়ার আছে। পাইনাপেল রয়েছে তাই তো? তোমার নাম্বারটা আরেকবার বলে দাও, যারা পাখি নিতে চায় তাদের জন্য। আমার নাম হচ্ছে রাম নস্কর। ঠিকানা হচ্ছে নলপুর রঘুদেববাটি স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। এসে কেউ করাতকল আসবে বললেই নলপুরে করাতকলে এসে দাঁড়াবেন। আর আমার নাম্বার হচ্ছে 9804 805118।
থ্যাংক ইউ দাদা।